প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনায় লকডাউনের মধ্যে 59 জেলার নির্মাণ শ্রমিকরাও অনুদান পাচ্ছেন। দেশের আইন অনুসারে রাজ্যেও নির্মাণ শ্রমিক কল্যাণ পর্ষদ এবং তহবিল রয়েছে। এই তহবিল থেকেই সেই অনুদান দেবার কথা বলেছিল কেন্দ্রীয় সরকার। জেলার মোট 1977 জন নথিভুক্ত নির্মাণ শ্রমিক নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে শ্রম দপ্তরের মাধ্যমে এই টাকা পেয়েছেন। কুমারঘাটের ফটিকরায় রাজনগর পঞ্চায়েত এলাকার বাসিন্দা রাজমিস্ত্রি দীপক সূত্রধর, রূপক সূত্রধর ও কাঠমিস্ত্রি নিরঞ্জন দাসরা বিশেষ অনুদান বাবদ 3000 টাকা করে পেয়ে উপকৃত বলে তারা জানালেন। এটাই ধন্যবাদ জানাই যে এই সময়ে লকডাউন চলাকালীন আমার যে 3000 টাকা ঢুকাই দিয়েছে। এটার লেগে আমি একটা সরকারি কার্ড পাইছি নির্মাণ শ্রমিকের। এই কার্ডে সরকার আমাদের 3000 টাকা করে ঢুকিয়ে দিয়েছে। তাই এই টাকা পেয়ে আমার খুবই ভালো হয়েছে। এখন তো লকডাউন আছে, তাই কাজেও যেতে পারি না, বাড়িতেই আছি, ঘরে বসে আছি। আমরা নির্মাণ শ্রমিক, সরকার আমাদের 3000 টাকা করে দিয়েছে, ব্যাংক থেকে 3000 টাকা তুলে এনেছি। নির্মাণ শ্রমিকের কার্ডের 3000 টাকা পাওয়া খুবই আমার উপকৃত হয়েছে। সরকারকে আমি ধন্যবাদ জানাই।